আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো স্বপ্নে কলম দেখলে কি হয় অথবা লিখতে দেখলে কি হয়। এই বিষয়ে কোরআনে কারিমের মধ্যে এবং কিতাবের মধ্যে কি বর্ণনা করা হয়েছে, অথবা দোয়াত দেখলে কি হয় যেখান থেকে কালি সংগ্রহ করা হয়। এই বিষয়ে আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন এবং আমাদের চ্যানেলটি যদি আপনারা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সম্মানিত বন্ধুরা, স্বপ্নে লিখতে দেখা, এই বিষয়ে স্বপ্নে লিখতে দেখা ইহা স্বপ্নদ্রষ্টা হিকমতওয়ালা, জ্ঞানীওয়ালা অথবা প্রজ্ঞাবান হওয়ার ইঙ্গিত বহন করে থাকে। তদ্রূপ স্বপ্নে যদি কেউ দেখতে পায় যে সে নিজে দোয়াত এর মধ্য থেকে কালি দিতেছে, দোয়াতের মধ্য থেকে কালি সংগ্রহ করতেছে, এই স্বপ্ন দেখা পুত্র সন্তান লাভের ইঙ্গিত বহন করে থাকে। অর্থাৎ কালি কলমের মধ্যে ভরতেছে, ইহা পুত্র সন্তান লাভের ইঙ্গিত। তদ্রূপ স্বপ্নে যদি কেউ দেখতে পায় যে সে নিজে লিখতে লিখতে তার মনের শখ মিটে গেছে অথবা সে নিজে লিখতেছে, তাহলে ইহা তার যে কোনো উদ্দেশ্য সাধন হওয়ার ইঙ্গিত বুঝতে হবে, অথবা সে যে কোনো বিষয় নিয়ে বিচলিত হওয়ার লক্ষণ, টেনশনে পতিত হওয়ার ইঙ্গিত বুঝিয়ে থাকে। এ বিষয়ে কোরআনে কারিমের মধ্যে রয়েছে যে হাত্তা ইদা ফারিহু বিমা উতু আখাযাতহুম বাগতাতান ফাইদা হুম মুবলিসুন, এবং এটা সূরাতুল আনআমের আয়াত নাম্বার 44 নম্বর আয়াত। তাদের প্রদত্ত বিষয়াদির আনন্দে তারা যখন গর্বিত হয়ে পড়ে তখন আমি আচমকা তাদের পাকড়াও করলাম, তখন তারা নিরাশ হয়ে গেল। আর কি বিষয়টা এটার সাথে একটু মিল আছে, এই জন্য আয়াতের কোরআন থেকে এই ব্যাখ্যাটা করেছেন মুফাসসিরগণ। তদ্রূপ এই বিষয় কোরআন কারীমের মধ্যে আপনার আরো কিছু আয়াত রয়েছে, সেই আয়াতগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আয়াতগুলোর সাথে সাথে হাদিসও রয়েছে। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে মিথ্যা কোনো রটনা করলো, আল্লাহ রাসূলের নামে মিথ্যা কোনো হাদিস বললো, সে যাতে তার স্থান জাহান্নাম বানিয়ে দেয়। এজন্য কলমের মাধ্যমে লিখতে দেখা কখনো কখনো বিচলিত হওয়ার ইঙ্গিত, যেটা আমরা ইতিপূর্বে উল্লেখ করেছিলাম, অথবা লিখতে দেখা বিচলিত হওয়ার ইঙ্গিত। তদ্রূপ এই বিষয়গুলো নিয়ে আরো বিস্তারিত ব্যাখ্যা রয়েছে, যেগুলো হাদিসের মধ্যে বুখারী শরীফের সহিহ হাদিস, আরো কয়েকটা হাদিসে এসেছে। আচ্ছা, যাই হোক, এই বিষয়গুলো আমি উল্লেখ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছি না, আলোচনাগুলো অনেক লম্বা, এই জন্য আমি সংক্ষেপে আপনাদের সামনে উল্লেখ করলাম। এমন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। তদ্রূপ লিখতে দেখা কখনো কখনো জ্ঞানী হওয়ার ইঙ্গিত, আবার কখনো কখনো বিচলিত হওয়ার ইঙ্গিত বহন করে থাকে। এমন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।